গরমে এসি খারাপ বা যে কোনো সময়ে বাড়ির যে কোনো ব্র্যান্ডের যে কোনো অ্যাপ্লায়েন্সেস খারাপ চটচল দিয়ে ঠিক করাতে চাইছেন? তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন অনুভবস সার্ভিসেসের সাথে। কম খরচে স্প্লিট অ্যান্ড উইন্ডো এসি, রেফ্রিজারেটর, মাইক্রোওয়েভ, ওয়াশিং মেশিন, কিচেন চিমনি, এয়ার কুলার, গিজার, গ্যাস স্টোভ, ইন্ডাকশন অ্যান্ড মিক্সার গ্রাইন্ডার অ্যান্ড ওয়াটার পিউরিফায়ার সমস্ত হোম অ্যাপ্লায়েন্সেস রিপেয়ার, সার্ভিসিং, মেইনটেন্যান্স এখন ফোন করলে পেয়ে যাবেন সব সমস্যার সমাধান। 30 days সার্ভিস ওয়ারেন্টি, 90 days রিপেয়ার ওয়ারেন্টি, 1 year ওয়ারেন্টি অন স্পেয়ার পার্টস। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 6291285076 অথবা 87590475110 এই নম্বরে। ঠিকানা ব্রিজি রোড, গড়িয়া, ক্ষুদিরাম মেট্রো স্টেশনের কাছে, কলকাতা 84।